এটা হচ্ছে এ সাউন্ড। যেহেতু দেখতে এটা ই অক্ষরের মতো, কিন্তু এটা ফোনেটিক্স এর ভাষায় বা ফোনেটিক্স এর নিয়মে এটা হচ্ছে এ সাউন্ড। তো এ সাউন্ড দিয়ে আমি এখানে কয়েকটি ওয়ার্ড উচ্চারণের ব্যবস্থা করেছি। তো আমরা এই ওয়ার্ডগুলো উচ্চারণ করি। এই প্রত্যেকটা ওয়ার্ড এই সাউন্ডের মধ্য দিয়ে হয়েছে। চলুন আমরা উচ্চারণ করি। এ এ এ protect, a protect, a inspect, a inspect, a intent, a intent, a invest, a invest, a imitate, a imitate, a irrigate, a irrigate, a beer, a beer, a bake, a bake, a confess, a confess, a display, a display। এখানে প্রত্যেকটা ওয়ার্ডের মাঝে মাঝে আমরা কিন্তু এই সাউন্ডটি দেখতে পাচ্ছি। তো আপনারা এখানে খেয়াল করে এগুলা শুনে শুনে উচ্চারণ করবেন। তারপরে ওয়ার্ডটা মানে সাউন্ডটা হচ্ছে সাউন্ড অনুযায়ী যে ওয়ার্ড গুলো বলতে হবে। এটা হচ্ছে এ, এটা হচ্ছে এ, ওটাকে এ বলেছি, আর এটা হচ্ছে বড় এ। এই এ দিয়ে এই ওয়ার্ড গুলো আমরা উচ্চারণ করব। এ প্ল্যান, এ প্ল্যান, এ প্র্যাকটিস, এ প্র্যাকটিস, এ প্যাট্রোনাইজ, এ প্যাট্রোনাইজ, এ ব্যান, এ ban, a banish, a banish, a balance, a balance, a imagine, a imagine, a inhabit, a inhabit, a add, a add, a abstain, a abstain। কিভাবে করে আমরা এই সাউন্ডটি দিয়ে এই ওয়ার্ডগুলো উচ্চারণ করব। পরবর্তীতে হচ্ছে এটা হচ্ছে ও সাউন্ড, অ, এটা হচ্ছে অ সাউন্ড। এই অ সাউন্ডটা দেখতে খানিকটা অন্যরকম। তারপরে আমরা এটা এইটুকু এরকমই, এরকম মাথাটা একটু বাঁকানো এই অবস্থায় দেখতে এটাকে অ সাউন্ড মনে করি, বা এটা অ সাউন্ড। এটা মনে রাখার সবচেয়ে সহজ উপায়। তো অ সাউন্ড দিয়ে যে সব শব্দগুলো আমি ব্যবহার করব, অ প্রস্পাদ, অ প্রস্পাদ, অ প্রমিস, অ promise, অ borrow,
বড়, black, black, compromise, compromise, gossip, gossip, respond, respond, rub, rub, stop, stop, vomit, vomit। এভাবে করে আমরা অ সাউন্ডটি দিয়ে এই ওয়ার্ডগুলো উচ্চারণ করব। তারপরে আমরা নেক্সট ওয়ার্ডে যাই। এটা হচ্ছে ও, এটা হচ্ছে ও, মানে এটা দেখতে পাচ্ছি যে লং সাউন্ডের তালিকায় ভুক্ত হয়েছে, কারণ আমরা এটা ফোনের মাধ্যমে চিনতে পেরেছি এটা একটা লং সাউন্ড, সেই জন্য এটাকে বলতে হবে ও। ঠিক আছে, এভাবে বলতে হবে। এই সাউন্ডে দিয়ে আমি এই ওয়ার্ডগুলো উচ্চারণ করব। তো চলুন ওয়ার্ডগুলো উচ্চারণ করি। ও ইনফোর্ট, ও ইনফোর্ট, ও ইনফর্ম, ও ইনফর্ম, ও ইগনোর, ও ইগনোর, ও অজিট, ও অজিট, ও বোন, ও বোন। এখানে অবশ্যই আপনারা এই সাউন্ড গুলা দিকে একটু নজর দিবেন। এখানে আর শব্দটা উচ্চারণ হচ্ছে, কিন্তু এখানে আর শব্দটা নাই বিদায় আমরা উচ্চারণ করছি না। এবং এখানে আরো অনেক শব্দ আছে যেগুলো আর উচ্চারণ হচ্ছে না। এই কেন আর উচ্চারণ হচ্ছে না এগুলো আমি পরে ডিটেলস বুঝিয়ে দিব। আচ্ছা, এখন ও খাও, ও খাল, ও ড্রা, ও ড্রা, ও ডিপ্লোর, ও ডিপ্লোর, ও ডিফর্ম, ও ডিফর্ম, ও এক্সপোর্ট, ও এক্সপোর্ট। এভাবে করে আমরা এই ও সাউন্ডটা দিয়ে উচ্চারণ করব।